এই ধুলো ধুলো শহর তোমার আমার, আসতে পারো চলে যেতে পারো, এই পৃথিবীর বিষণ্ণ ধুলোয় মিশে যেতে পারো, তবু এই বিষাদগ্রস্ত মেঘময় প্রাচীন শহর বারবার তোমাকে ফিরে পেতে চাইবে এই করুণ নেক্রোপলিসে। আগুনের দিন গুনছে সকাল, বাস স্টপে একা আলোর পথিক, রাত ঝমঝম দিনের অসুখ পড়ছে শহর। যে গল্পের নাম ঠিকানা আমার কাছে আজও অজানা, সেই গল্পে ঠায় দাঁড়িয়ে গাইছি এ গান। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। তবে অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না। যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সালা করতে পারি, তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাব ডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। বাঙালি তাহলে কেন এই পরিভাষার সমস্যাটার কথা বলা হয় এবং আমরা কেন আর এই ইংরেজ আমলের পরে তা করে উঠতে পারছি না, সেটা নিয়েও আমি আলোচনা করতে চাই। বাংলা একাডেমির ভূমিকা নিয়েও কথা বলতে চাই। ডক্টর সলিমুল্লাহ খান, আপনার মানে বিভিন্ন সময় এই টেবিলে নানা প্রসঙ্গের আলোচনাতেই আপনি এই বিষয়ে একটা হতাশাও প্রকাশ করেছেন যে এই যে সর্বস্তরে বাংলা প্রচলনে আমাদের প্রতিজ্ঞা আর বাস্তবতার মধ্যে ফারাকটার বিষয়ে আমি আপনার কাছে আসলে জানতে চাই যে মানে সেটা কেন হলো বলে আপনি মূলত মনে করেন, এবং আসলে এখনো আমাদের বাধাগুলো কোথায়? সমস্যা তো এখানে অনেকগুলো। আমরা যদি আলোচনাকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে চাই, আমি দুভাগে ভাগ করতে পারি। এক নম্বর হলো যে কথা, একটা প্রযুক্তি সমস্যা আছে আমাদের একটা ধরেন পরিভাষার সমস্যা আছে, মেনে নিলাম। কিন্তু আরেকটা হচ্ছে আমাদের ইচ্ছার সমস্যা। ইচ্ছা থাকিলে উপায় হবে একটা পুরনো বাংলা কথা আছে। আমাদের ইচ্ছাটার কোথাও গলদ আছে কিনা সেটা বোঝার জন্য আমি বলি, আমাদের চিকিৎসা অথবা আইনের পরিভাষার সমস্যা আছে, মেনে নিলাম। কিন্তু আমাদের রাস্তাঘাটের যে সমস্ত দোকানের নাম, এগুলি বাংলা করতে কোনো অসুবিধা নাই। পাকিস্তান আমলে আমরা যখন উর্দু বিরোধী আন্দোলন করলাম, মানে বাংলাকে প্রতিষ্ঠা করার জন্য, আমরা এগুলি বদলাম।
ঝুললে ব্লিং ব্লিং ঝাঁকা মজ বাজছে সারাদিন আমার পরিচয় সাফাইয়া তোর ব্যাপার সুসাদ টিচার থাকবো যে বাবি রাজাকে বাঙালি কারে কয় তাপ তাপ লুরে ইসকে ঢিলা ডুরে লোবে পাপা পে পেট বিশ ম্যাডাম ফুলে সবই কেরামতি জহরতি মুখের বুলে সানডে মানে ক্লোজ দৌড়ে রূপের টিকিট তুলে তেরো লেভেল জীবন যাত্রা ভাই তখনই হইচই এলাকায় পাংখা লাগায় মাথা পটকা মঞ্চুরে বাগলা পানি খায়া দমে দম লয়া ভীমা কর বাতি জ্বালায়া সই জ্বালালে ওস্তাদের মাইসেস রাইতে সাইডে চাইপা খারা হাওয়া দিয়ে আইতে ফুল খিলে ময়দানে শয়তানের ঝিলকে লাগা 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 চোখে মুখে ভেলকি জ্বালা জ্বালে জ্বালালি জ্বালালে তেরো লেভেল জ্বালে জ্বালালি জ্বালালে তেরো লেভেল জ্বালে জ্বালালি জ্বালালে তেরো লেভেল জ্বালে জ্বালালি জ্বালালি ভয় পাচ্ছিস? আলাদা করে একজনের কথা বলতে চাই, তিনি হলেন নাজিফা তুষি। শুরুতেই এক রহস্যময়ী নারীর কথা বলছিলাম, সেই চরিত্রেই কিন্তু নাজিফা তুষিকে দেখানো হয়েছে এবং তিনি এক লুকেই কিন্তু কাবু করেছেন। শুরুতে তার যে একটা লুক দেখানো হয়েছে, কোনো ডায়লগ নেই, কিন্তু ভীত সন্ত্রস্ত একটা নির্বাক চোখে তার তাকিয়ে থাকাতেই যেন শত গল্প লুকানো আছে। নাজিফা তুষি অসাধারণ একটি কাজ হয়তো আমাদের উপহার দিতে যাচ্ছেন। এছাড়াও সিনেমায় দুটি বিষয় হিরোর মতো কাজ করেছে, একটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আরেকটি হচ্ছে সিনেমাটোগ্রাফি। বাংলা সিনেমা নিয়ে আমাদের যে মানে শত বছরের আক্ষেপ, এটা বোধহয় এবার ঘুচতে চলেছে। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। এই গান থেকে কিন্তু আমরা এক্সপেক্ট করতেই পারি হয়তো আরও কিছু সুন্দর সুন্দর গান আসতে যাচ্ছে হাওয়াতে। যদিও মেঘদল হাওয়াকে ডেডিকেট করে একটি গান ইতোমধ্যেই মুক্তি দিয়েছে, এ হাওয়া নামে যে গানটি, এটিও দর্শক প্রিয়তা অর্জন করেছে, যেহেতু এই গানের গানচিত্রেও কিন্তু হাওয়ার ছবি ব্যবহার করা হয়েছে। তো এর পরের গানগুলো আরও সুন্দর হবে বলে আমরা আশা করতেই পারি। সবার আগে ডাইনিকে পুড়িয়ে মারতে হবে। মারবে? তাতেও শাস্তি হবে না। যে রূপ নিয়ে ও সর্বনাশ করে বেড়ায়, সেই রূপটা দাও খুঁচিয়ে, খুরপো দিয়ে যেমন করে ঘাস নিরোয়, তেমনি করে রূপটা দাও নিয়ে। তা পারি, তোর আজ একবার খবরদার ওর গায়ে হাত দাও যদি তবে। হাগুলাল, তুমি থামো। ও ভীরু, আমাকে ভয় পায়, তাই আমাকে মারতে চায়। আমি ওর মাকে ভয় করিনি, কি করতে চাই করুক কাপুরুষ। হাগুলাল, হাগুলাল, তোর এখনো চৈতন্য হলো না? সর্দারকে তুমি শত্রু বলে জানো, তা হোক। যে শত্রু সহজ শত্রু, তাকে শ্রদ্ধা করি, কিন্তু তোমার এই মিষ্টি মুখের সুন্দরী সর্দারকে তোমার শ্রদ্ধা? পায়ের তলাটাকে পায়ের তলার কাদা শ্রদ্ধা যেমন, যে দাস সে কখনো শ্রদ্ধা করতে পারে? গোকুল, গোকুল তো পৌরুষ দেখাবার সময় এসেছে, কিন্তু এই বালিকার কাছে নয়। চলো, চলো আমার সাথে।